জেনারেল ইংলিশে ইডিয়মস এন্ড ফ্রেজ এটা খুবই গুরুত্বপূর্ণ ইংলিশ ভোক্যাবুলারি পার্ট থেকে। তো আজকের ক্লাসে আমরা এরকম কিছু ইম্পর্টেন্ট ইডিয়মস এন্ড ফ্রেজ নিয়ে আলোচনা করব। ইন্টারেস্টিংলি আজকের যে ইডিয়মস এন্ড ফ্রেজেস গুলো থাকবে সেগুলো বেসিক্যালি যেটার উপরে হবে সেটা হচ্ছে বিভিন্ন অ্যানিমালস এবং বার্ডস। দেখবে অনেকেই বিভিন্ন অ্যানিমাল এবং বার্ডকে দিয়ে সম্বোধন করে। তো প্রতিটা ক্ষেত্রে এই অ্যানিমালস এবং বার্ডস এর তাদের কিন্তু একটা সিম্বল আছে, একটা ইমেজারি আছে। আজকের আমার যে ক্লাস সেই ক্লাসে কিন্তু আমি এটাই ফোকাস করতে চাইছি, যেখানে বিভিন্ন অ্যানিমাল কি সিম্বলাইজ করে সেটার উপরে আজকের আমাদের ক্লাস। তো চলো, সময় নষ্ট না করে আমরা ডিরেক্ট ক্লাসে চলে যাব। ক্লাস শুরু হওয়ার আগে আমি তোমাদের কাছে অনুরোধ, যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং অলরেডি যারা আমাদের চ্যানেলের সাথে রয়েছে তারা অবশ্যই এই ক্লাসগুলোকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখে নাও, আমরা এই জায়গাতে যেটা হচ্ছে গিয়ে আজকের যে ফার্স্ট ইডিয়মসের যে পার্ট, আশা করি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। প্রথমেই রয়েছে সোলোমন। সোলোমন বিভিন্ন ভাবে এটাকে দেখানো হয়েছে। সোলোমন একজন ঋষির নাম, সোলোমন একটা মাছ, হয় না? তো এখানে সোলোমন যখন বলা হবে তার মানে হচ্ছে ভেরি ওয়াইজ ম্যান। মনে রাখবে, সোলোমন হচ্ছে খুব জ্ঞানী একজন মানুষ। তাহলে সোলোমন এই ইডিয়মটার মানে হচ্ছে খুব জ্ঞানী একজন মানুষ। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে অ্যান অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল কথাটার মানে হচ্ছে দেবদূত। মনে রাখবে, দেবদূত। সে আগে দেখবে আমরা বিভিন্ন ইয়েতে যে রামায়ণ মহাভারত ইয়েতে দেখেছি যে দেবদূতরা স্বর্গ থেকে নামতেন, হয় না? তো এটা হচ্ছে গিয়ে জেন্টল অর কাইন্ড ম্যান। যখন কোনো ভদ্র এবং দয়ালু মানুষকে তুমি দেখবে তাকে তুমি বলবে অ্যান এঞ্জেল। অ্যান অ্যাডোনিস। অ্যাডোনিস মানে কি? অ্যাডোনিস মানে হচ্ছে হ্যান্ডসাম ম্যান। অ্যাডোনিস অ্যাকচুয়ালি মানে হচ্ছে যে খুব সুন্দর দেখতে, সে হচ্ছে অ্যাডোনিস। তোমরা যদি লর্ড টেনিসনের লেখা টিথোনাস পড়েছো, যেখানে অরোরা গডেসের সাথে তার যে লাভ রিলেশন হয় টিথোনাসের, তো এটাই হচ্ছে একজন অ্যাডোনিস। অ্যাডোনিস মানে হচ্ছে যে খুব হ্যান্ডসাম দেখতে। নেক্সট হচ্ছে এ গুজ। গুজ, গুজ মানে কি? হাঁস, রাজহাঁস, এটাকে গুজ বলে। কিন্তু গুজটা অ্যাকচুয়ালি যেটাকে সিম্বলাইজ করে সেটা হচ্ছে সিলি পার্সন, মানে একটু বোকা টাইপের লোক। ঠিক আছে? গুজ মানে বোকা টাইপ, সিলি কথাটার মানে হচ্ছে সেই বলে না, মানে একটা অন্য রকমের মানুষ, সেই ক্ষেত্রে এটাকে সিলি পার্সন বলতে পারো। নেক্সট হচ্ছে ল্যাম। ল্যাম কথাটার মানে কি? ল্যাম মানে হচ্ছে ভেড়া। তো এটা ল্যাম কাকে বলে? ইনোসেন্ট পার্সন। আবার বলছি, এটা হচ্ছে ইনোসেন্ট ম্যান। ইনোসেন্ট মানে কি? যে হচ্ছে গিয়ে নিষ্পাপ। ল্যাম দেখবে আমরা ল্যাম, টাইগার, এরকম পোয়েমস পড়েছি ইয়েতে, লিটারেচারে। সেখানে ল্যামটাকে খুব ইনোসেন্ট হিসাবে দেখানো হয়েছে। ইনোসেন্ট মানে হচ্ছে যে নিষ্পাপ। আমরা চলে আসছি নেক্সট। এক্স্যাক্টলি পুরো ক্লাসটাই কিন্তু এই ধরনের যে অ্যাড্রেস কাউকে বিভিন্ন বা অ্যানিমালস গুলোর যে অরিজিনাল তাদের যে সিম্বল, সেটার উপরে আজকের পুরো ক্লাস। এ ডেভিল। ডেভিল মানে তো শয়তান, উইকড অ্যান্ড মিস্টিরিয়াস ম্যান, যে খুব দুষ্টু লোক, খারাপ লোক। এ জায়েন্ট, জায়েন্ট হচ্ছে লার্জ পার্সন, খুব বড় মানুষ, এটা হচ্ছে জায়েন্ট। এ উইজার্ড, উইজার্ড ক্লেভার অ্যান্ড স্কিলফুল পার্সন, যে খুব চালাক এবং খুব দক্ষ, এটাকে বলে উইজার্ড। উইজার্ড আমরা পড়েছি। অ্যান্ড অ্যাপোলো। অ্যাপোলো একজন গ্রিক গড। এ ম্যান উইথ পারফেক্ট বডি শেপ। ওই যে মানে কি হচ্ছে, একজন মানুষ মৃত্যুর পরে তার কতটা ভুল হয়েছে, কি তার বিচারটা হয় না, সে আমরা যেমন এখানে আমাদের হিন্দু মাইথোলজিতে বলি যমরাজ। তো এটাও হচ্ছে অ্যান অ্যাপোলো হচ্ছে ম্যান উইথ পারফেক্ট বডি শেপ। এ হারকিউলাস। হারকিউলাস বীর, হিরো, যা স্ট্রেংথ যে হচ্ছে সিম্বলাইজ করে। এ ভেরি স্ট্রং পার্সন, খুব শক্তিশালী একজন মানুষ। নেক্সট আছে জুডাস। জুডাস, জুডাস অ্যাকচুয়ালি হচ্ছে সেই যীশু খ্রিস্টের সেই তার শিষ্যগুলোর মধ্যে একজন, যে যীশু খ্রিস্টের সাথে বিট্রে করেছিল, যীশু খ্রিস্টকে বিট্রে করেছিল, যে কারণে তার পরবর্তীকালে ক্রুসিফিকেশন হয়েছিল। তো এই জুডাস হচ্ছে ট্রেইটর। যখন তুমি কাউকে জুডাস বলবে, দ্যাট মিনস তুমি বলতে চাইছো যে বিশ্বাসঘাতক, যে বিশ্বাসঘাতক। এ উলফ, গ্রিডি অ্যান্ড কানিং পার্সন, খুব লোভী এবং কানিং মানে ধূর্ত। এটা হচ্ছে উলফ মানে নেকড়ে, নেকড়ে। আমরা চলে আসছি নেক্সট, কি রয়েছে? এ ডগ। যখন আমরা এমনিতে ডগ মানে ভাবি যে, বা আমরা যেটা বুঝি সেটা হচ্ছে প্রভু ভক্ত, মানে ওবিডিয়েন্ট, কিন্তু এখানে ডগ হচ্ছে ওর্থলেস পার্সন, মানে যে কোনো কাজের নয়। ক্যাট, বিড়াল, ম্যালিশিয়াস পার্সন, যে খারাপ, যে লোকের ক্ষতি চায়। এ বিয়ার, ক্লামজি রাফ পার্সন। একটা ভালুক মানে কেমন বলবে? ক্লামজি মানে একটা মোটা সোটা, একটা অন্য রকমের, মানে জঘন্য।
এই টাইপের পার্সন। এ ফক্স, ক্র্যাফটি এন্ড কানিং পার্সন, যে খুব চালাক, খুব চতুর, শ্রিউড যেটাকে বলে। তো সে হচ্ছে ফক্স। মিউল, মিউল মানে হচ্ছে খচ্চর। খচ্চর আমরা এমনিতেই জানি যে খচ্চর হচ্ছে একজন একটা অবস্টিনেট মানে অ্যানিমাল। অবস্টিনেট মানে হচ্ছে যে একগুঁয়ে বা জেদি, জেদি। এ মাঙ্কি, আমরা দেখবে এটা এটা গ্রামাঞ্চলে বলে বাঁদর, বাঁদর। এ চাইল্ড হু ইজ লাইভলি অ্যান্ড ফুল অফ ট্রিক, সবসময় খুব চঞ্চল, খুব ধূর্ত। এইটা মানে খুব সেই বলে না গ্রামের দিকে যে বাচ্চাটা এত চঞ্চল না, এত বাঁদরামি করে। এই যে এই মাঙ্কি হচ্ছে চাইল্ড হু ইজ লাইভলি অ্যান্ড ফুল অফ ট্রিক্স, এখান থেকে আসছে বানর। চলে আসি নেক্সট, কি রয়েছে? অ্যান এফ, এ পার্সন হু ফুলিশলি ইমিটেড। এফ, এফ হচ্ছে যে পুরোপুরি নকল করে, কমপ্লিট নকল করে। এ পিগ, গ্রিডি অ্যান্ড ডার্টি পার্সন, খুব নোংরা এবং তার সাথে হচ্ছে গিয়ে খুব নোংরা এবং তার সাথে হচ্ছে খুব হচ্ছে গিয়ে গ্রিডি মানে লোভী। অ্যান অ্যাস অর ডাঙ্কি, এ স্টুপিড পার্সন, বোকা লোক। বোকা লোককে বলে অ্যান অ্যাস অর ডাঙ্কি। গাধা বলে না? আরে গাধা কোথাকার, এই প্রশ্নটার উত্তর দিতে পারলো না। আমি এটাই বলতে চাইছি, স্টুপিড পার্সন মানে যে হচ্ছে খুবই তোমার বলতে পারো যে মানে বোকা। অ্যান এলিফ্যান্ট, এলিফ্যান্ট কি? এ বিগ ক্লামজি পার্সন। এলিফ্যান্ট মানেই হচ্ছে যে বড়, এলিফ্যান্টের তো সাইজ বড়, বড় অ্যানিমাল, তো এটার জন্য বিগ এবং ক্লামজি পার্সন। এ স্নেক, স্নেক মানে হচ্ছে সাপ। আমরা সবাই জানি স্নেকস হচ্ছে সাপ, তাহলে স্নেক হচ্ছে ডেঞ্জারাস পার্সন। ট্রেচারি মানে একটা ষড়যন্ত্র, যে মানুষের ক্ষতি করে দেয়, যে বিপজ্জনক একজন মানুষ, সে হচ্ছে ডেঞ্জারাস পার্সন। এ প্যারট, ওয়ান হু লার্নস উইদাউট আন্ডারস্ট্যান্ডিং। তোতা পাখি বলে না, দেখবে ছোট সময় আমাদেরকে বলতো না যে এই তোতা পাখির মতো শুধু মুখস্থ করলে কিছু কাজ হবে না, বুঝে বুঝে পড়তে হবে। তো তোতা পাখি, সেই তোতা কাহিনী আমরা রবীন্দ্রনাথের পড়েছি। তো এই প্যারট হচ্ছে ওয়ান হু লার্নস উইদাউট আন্ডারস্ট্যান্ডিং, যে কোনো কিছু না বুঝে কোনো জিনিসটাকে মানে শেখার চেষ্টা করে। এ শার্ক, শার্ক হচ্ছে যে সুইন্ডল করে বা যে চিটার, যে মানুষকে ঠকায়, যে মানুষকে ঠকায়। তাহলে আজকের পুরো সিরিজটাতে বিভিন্ন অ্যানিমালস এবং বার্ডস নিয়ে ইয়ে নিয়ে তোমার পুরোটা আলোচনা হলো, এবং যেখানে এই অ্যাকচুয়ালি এই ওয়ার্ড গুলো বা এই অ্যানিমালস, এই ইডিয়মস গুলো কাউকে সম্বোধন করে, কোনো একটা বিশেষ কোয়ালিটিকে সম্বোধন করে তোমার হচ্ছে গিয়ে এই অ্যানিমালস বা এই ইয়েগুলো, ইডিয়মস গুলো ব্যবহার হয়। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। আর আবারও বলবো যে সম্ভব হলে এই ক্লাসগুলোকে একটু শেয়ার করে দিও, আর কি ধরনের ক্লাস চাইছে সেটা কমেন্টে লেখো। আমাদের ক্লাস রেগুলার আসবে, যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের পাশে থাকা। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। দেখা হচ্ছে আবার এরকম সুন্দর একটি ক্লাসে পরবর্তী কোনোদিন। থ্যাংক ইউ ভেরি মাচ।